হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এখন আজ হচ্ছে 13 তারিখ, 13ই ফেব্রুয়ারি। এখন আমরা টয় ট্রেন ধরবো, 9টার সময় ট্রেন। এখন 8:30 বেজে গেছে। আমরা স্টেশনের কাছাকাছি এসেই গেছি। স্টেশন থেকে যেহেতু হাঁটা পথ, ওই পিছনে আসছে আর আমি সামনে যাচ্ছি। আর এখন আমরা দার্জিলিং স্টেশনে পৌঁছে গিয়েছি। আর আমরা আজ দার্জিলিং থেকে পুরো এনজিপি মানে নিউ জলপাইগুড়ি পর্যন্ত যাব। মানে রাস্তাটা অনেকটা টাইমের ব্যাপার। তো ঠিক আছে, আর দেখা যাক কেমন লাগে। আগে তো উঠি টয় ট্রেনে, তারপর তোমাদেরকে বলবো কেমন লাগছে। আর এই টয় ট্রেনে ওঠার জন্য আমি ভীষণ এক্সাইটেড। আজ আমি এতটা এক্সাইটেড মানে বলে বোঝাতে পারছি না। আমার মনে মনে ভীষণ একটা আনন্দ হচ্ছে যে আমি আজকে টয় ট্রেনে উঠবো। মানে অনেক দিনের ইচ্ছা ছিল এই টয় ট্রেনে ওঠার। আর এখন আমরা দেখো টয় ট্রেনে উঠছি আর কি। আর এই টয় ট্রেনের আমরা নন এসিটা নিয়েছি। এখানে এমনিতেও প্রচণ্ড ঠান্ডা, এতটা ঠান্ডা মানে বলার না, জানলা খুললে ভীষণ ঠান্ডা লাগছে। আর ভালোই হয়েছে নন এসিটা নিয়েছি। আর এর আগের যে কামরাটা সেটা হচ্ছে এসি। এখন দার্জিলিং প্ল্যাটফর্মের থেকে টয় ট্রেনে উঠলাম। আর এখন 9টা বেজে গেছে। আর ঠিক টয় ট্রেনটা ঠিক টাইমে একেবারে ছেড়ে দিল। পুরো বগির মধ্যে আর লোক নেই। এই পিছনে দুজন বসে আছে, একজন বাচ্চা আছে, এখানে একজন আছে। আর এই পুরো বগি খালি। এই 3জন আছে, রেলেরই স্টাফ। আর কেউ নেই, ব্যাগপত্র সব এই সিটের উপরেই রাখা হয়, একটু খালি। জায়গাটা খুব সুন্দর লাগছে যখন ব্যাগ। আর এখান থেকে পাইন গাছগুলো এত সুন্দর লাগছে, এত অসাধারণ লাগছে বলার না। আর দেখো এখন আমরা বাতাসিয়া লুপে পৌঁছে গিয়েছি। এই জায়গাটা ভীষণই সুন্দর। যখন ট্রেনটা এখান দিয়ে ঘুরে ঘুরে যায় না, ভীষণ ভালো লাগে। তুমি ওই দিকটা করো না, ওই দিকটা করো। তুমি ওই দিকটা করো। ওই দেখো বাতাসিয়াতে ড্রেস পাওয়া যায়।
আর এই টয় ট্রেনের আর একটা জয় রাইডও হয়। তোমরা ওটা হচ্ছে জয় রাইডটা মানে দার্জিলিং স্টেশন থেকে ঘুম, আবার ঘুম টু দার্জিলিং এইটুখানি পথ, কিন্তু ভাড়াটা কিন্তু একই। মানে তুমি যদি দার্জিলিং থেকে নিউ জলপাইগুড়ি যাও ভাড়া যা, দার্জিলিং টু ঘুম যেটা জয় রাইড সেটা করলেও একই ভাড়া। তোমরা যেটা খুশি করতে পারো, আর ভীষণ ভালো লাগবে। সোনাদা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই সোনাদা প্ল্যাটফর্মে মোটে 2 মিনিট দাঁড়ায়, এখানে নামতে দেয় না। ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। কুকুরগুলো কেমন ডাকছে, সব কুকুরগুলো ডাকছে কেন কে জানে। দেখো, আর এখানে না প্রত্যেক বাড়িতেই কুকুর আছে, আর প্রত্যেক বাড়ি থেকে কুকুরগুলো যে কেন ডাকছে কে জানে। আরও যখন না আরও হর্ন দিচ্ছে ট্রেনটা, আরও বেশি করে ডাকছে, এমনকি কুকুরগুলো ছাদ থেকে পর্যন্ত ডাকছে কে জানে। আর সবচেয়ে ভাল লাগছিল যখন এই বাচ্চারা টাটা দিচ্ছিল না, আর বড়রাও দিচ্ছে তার সাথে, খুব ভাল লাগছিল, আমরাও টাটা দিচ্ছিলাম, মানে ভীষণ মজা হচ্ছিল। এত সুন্দর গাছ প্রত্যেকটা বাড়িতে, পাহাড়টা কত সুন্দর লাগছে এখান থেকে, প্রচণ্ড সুন্দর লাগছে। এই স্টেশন এসে গেছে, টুং স্টেশন, আর স্টেশনটা পুরো রাস্তার উপরে, আর এই দিকে স্টেশন, আর ট্রেনের লাইন হচ্ছে এদিকে, রাস্তার এইদিকে ট্রেনের লাইন, রাস্তার ওইদিকে স্টেশন। বাঁশি দিয়ে দিয়েছে, এইবার ট্রেন ছাড়বে। জাস্ট 2 মিনিটের জন্য এখানে দাঁড়ালো, ব্যাস এবার ছেড়ে দিচ্ছে এবার। টাটা টু। কপিল বিশ্বাস ঘুমায় না। হচ্ছে কার্শিয়াং শহর, আমরা এখন কার্শিয়াংয়ে ঢুকে গেছি। আবার ট্রেন ছেড়ে দিচ্ছে, আমরা উঠে পড়েছি, আর এখান থেকে একটু মোমো নিয়ে নিয়েছি। মোমোগুলো এইভাবেই দিল কেন কে জানে। আবার যে যার সিটে বসে যাবো। দিনের বেলা মোমো পাওয়া যায় না তো ভালো। হ্যাঁ, শিয়াং শহরটা তো এইটুকুনি মনে হয় না। মহানদী স্টেশন, এখানে এখন দাঁড়িয়েছে ট্রেন, এখন ক্রসিং আছে, জানি না আর একটা লাইন কোথা দিয়ে। এখান দিয়ে আর একটা ট্রেনের ক্রসিং হবে, তাই দেখতে যাচ্ছি সামনে।
ফেব্রুয়ারি দুপুরবেলা আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা হয়তো দেখেছো যারা আমার চ্যানেলটাকে ফলো করো। আমাদের টয় ট্রেনেই একজন বয়স্ক ভদ্রলোক কাটা পড়েছে। উনি এখানকারই নাকি বাসিন্দা। আর মানে উনি কোনোভাবে একটা ট্রেনের সামনে চলে আসে। আমরা যেহেতু একদম লাস্ট বগিতে ছিলাম ওই জন্য আমরা বুঝতে পারিনি। আর সাথে সাথেই পুলিশ এসে যায়, পুলিশ এসে ব্যাপারটাকে হ্যান্ডেল করে। এখন বাজে 3:06 আর আমাদের ট্রেনটা মানে টয় ট্রেনটা একটু আগেই ছাড়লো। আর যে লোকটা কাটা পড়েছে না, সেই লোকটার বাড়ির কেউ নেই। আমাদের এনজিপি স্টেশনে ঢুকতে ঢুকতে হয়তো 6টা 6:30 বেজে যাবে। প্রায় 1.5-2 ঘন্টা লেট হয়ে গেল। আর এই ট্রেনে যারা ছিল না তারা খুবই টেনশনে পড়ে গেছে। আমাদের সামনের বগিতে এসি বগিতে যেগুলো যারা ছিল না তারা খুব ভয় পেয়ে গেছিলো। তো এরকম একটা ঘটনা ঘটলে সবাই ভয় পেয়েই যাবে। আর এই ঘটনাটা তিনদারিয়া স্টেশনের একদম কাছেই ঘটেছিল। আমাদের দুপুরের লাঞ্চ এখনও হয়নি, 3টে বেজে গেছে। এই যে তিনদারিয়া স্টেশনে আমি দাঁড়ালাম, এখান থেকে আমাদের খাবার নেওয়া হবে। আর তিনদারিয়া স্টেশনের হোটেলটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে, এখান থেকে সবাই যাচ্ছে। দেখো কি করবে, এই যে লাঞ্চ এসে গেছে। আমরা একটা চিকেন নিয়েছি, মানে নন ভেজ নিয়েছি, একটা ভেজ নিয়েছি। এটাই চিকেন আছে, ডাল আছে, এটা কি একটা আলুর একটা তরকারি আছে, আর একটা হচ্ছে কিসের একটা বাঁধাকপির তরকারি মনে হচ্ছে এটা। আর এটাই আছে ডাল, আলুর একটা তরকারি আছে, আর এটা কি, এটা বাঁধাকপির তরকারি আছে। আর এই খাবারটা আমরা রেলের স্টাফদের কাছে বলে দিয়েছিলাম আগে থেকে, ওই জন্য আমরা দুপুরবেলাটায় পেয়েছি। আর এই টয় ট্রেনে উঠে আমার ভীষণই ভালো লাগছে, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আমি বলবো সবাই টয় ট্রেনে করে অন্তত একবার দার্জিলিং এসো বা যাওয়ার সময় ফিরে যেও, খুব ভালো লাগবে। আর এখানে এই জার্নিতে না কোনো কষ্ট নেই। গাড়িতে গেলে যতটা কষ্ট হয় কিন্তু টয় ট্রেন জার্নিতে অতটা কষ্ট নেই। খুব ভালো লাগবে, চারিদিকটা যে আস্তে আস্তে দেখতে দেখতে যাবে। টাইমটা হয়তো বেশি লাগে, ভাড়াটাও বেশি, কিন্তু টয় ট্রেনটা সত্যিই ভীষণই ভালো, ভীষণই ভালো। আর আমাদের সাথে আর একটা ফ্যামিলি আছে, সেই ফ্যামিলিটা অনেকটা দূরে যাবে, মানে রাজস্থান যাবে। তাদের ট্রেন হচ্ছে 7টায়। তারা খুবই টেনশনে পড়ে গেছে, মানে ট্রেনটা পাবে কি না, কারণ নিউ জলপাইগুড়ি ঢুকতে ঢুকতে অনেকটা দেরি হয়ে যাবে। আর এছাড়াও তাদের 2টো বাচ্চা মেয়ে আছে ছোট ছোট, ওই জন্য আরও বেশি টেনশন করছে। মানে ওদের টেনশন দেখে না আমাদের ভীষণই খারাপ লাগছিল। ট্রেনটা অতটা সময় ওখানে লেট হয়ে গেল, সেই জন্যই লাগছে। আমরা এখন শিলিগুড়ি মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি। শিলিগুড়ি মার্কেটের মধ্যে ঢুকে গেছি ঠিক। টয় ট্রেনটা ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। এই সবজিগুলোর নাম হচ্ছে স্কোয়াশ। এই সবজিগুলো আজকে খেলাম, স্কোয়াশের তরকারি। এটা হচ্ছে শিলিগুড়ি জংশন। দেখো টয় ট্রেনে লাইট জ্বলে গেছে। আমরা এখন এনজিপি প্ল্যাটফর্মে নেমে গেছি। এই দেখো টয় ট্রেন। এখন কপিল চলে এসেছে কিছু খাবার নেওয়ার জন্য রাতের জন্য। আর দেখো এই যে তোমরা ট্রেনটা দেখতে পাচ্ছ, এটা ট্রেন না, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আর অন্যরকম না, খুবই সুন্দর। আর এর ভিতরটাও তোমাদেরকে দেখাই। আর এটা হচ্ছে ট্রেনের ভিতরটা। আমার
আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আজও আমরা এখান থেকে বিরিয়ানি নিলাম ওই রেস্টুরেন্টটা থেকে। বিরিয়ানিটা খেতে বেশ ভালোই হয়েছে, আবার বিরিয়ানির সাথে রায়তাও দিয়েছে,